সো হে গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সো আয়ুষ শর্মা। আমরা চলেছি একটা ব্লগ নিয়ে। সো আজকের ব্লগটা খুবই স্পেশাল আমাদের জন্য, যে অদৃশ্য আছে ও স্পেশাল একটা কাজ করছে যেটা বলা হবে এখনই। সো আমরা ঘুরতে গিয়েছিলাম র্যান্ডামলি, জাস্ট নর্মাল ওয়াকিং। তো ওখানে গিয়ে দেখলাম যে হচ্ছে আমরা প্ল্যান করলাম যে আমরা কালকে বেরোবো ট্রিপে। এবার কোথার ট্রিপ এটা আমরা কালকে দিব, কিন্তু এখন নিজেরাও জানি না। হ্যাঁ, নিজেরাও জানি না, কিন্তু এটা বুঝতে পারছো পরেটা সেই কিছু হতে যাচ্ছে। গাইস আমরা এখন সাডেন প্ল্যানিং এ যে মাম্মাকে এখন জানানো হচ্ছে। মাম্মা কিছু বলো, তোমার আলফাজ। না আমার কোনো আলফাজ নেই। ক্যামেরার দিকে তাকিয়ে বলো। নিয়ে নিয়ে ক্যামেরার সামনে দেখো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো তুমি খুশি? না একদম না। আমরা খুশি। এটা হচ্ছে জ্যাকেটটা পরেই যাবি তুই। গাইস এটা হচ্ছে কালকে পরে যাওয়া হবে। কালকের কি ওটিটি না, ওটিটি আউটফিট অফ দ্য ডে। এটা পরবো আর ওটা পরে নেব। এটা হ্যাঁ, ব্ল্যাক প্যান্টটা নিয়ে নিবি। সো গাইস দেখানো হচ্ছে, টাটা। কালকে সকালে দেখা হবে। কালকে হবে, একদম কালকে সকালে থেকে শুরু হবে। তো সবাই ঘুমাচ্ছে, বাবা ঘুমাচ্ছে, বাইরে ইনফো দেওয়া হচ্ছে। অদৃশ্য আসেনি না, সো ভিতরে আসি। সো বেসিক্যালি আমি আর অদৃশ কালকে প্ল্যান বানিয়ে আমরা যাচ্ছি তোমার শিলিগুড়ি ডুয়ার্স। ওখান থেকে একটা কি টি দিয়ে নামক রিভার, ওখানে ক্যাম্পিং করব, অনেক ফান হবে। আর আজকে বাইক করে যাচ্ছি, বাইক করে যাওয়া হচ্ছে। তো অদৃশ আসুক তখন দেখানো হচ্ছে, কারণ সবাই ঘুমাচ্ছে। তো টাটা। তো গাইস অদৃশ চলে আসছে। তুই কি ব্লগ বানাবি? ও ব্লগ বানাচ্ছে। তুমি দেখবা না আমার তো নিচে না। তো গাইস এখন আমরা যাচ্ছি, মানে টাটা টাটা, গুড বাই, হাগ। বাই। ভয় পাবে না, হ্যাঁ তুই সাবধানে যাস। ভয় পেলে আমার নাম নিবা। সো গাইস ফাইনালি যাচ্ছি যে অদৃশ আর আমি। চলো, এটা হচ্ছে মেন না, কিন্তু মেন হচ্ছে পরে বাইকটা সেটেল করা হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে ঠিক আছে, গিয়ে দেখানো হচ্ছে। সো গাইস আমরা এখন অদৃশের বাড়িতে যাচ্ছি। এখন গিয়ে ওর বুলেটটা হচ্ছে এখন ঠিক করতে হবে, মানে প্যাকিং করতে হবে, দড়ি দিয়ে বাঁধতে হবে, কারণ আমরা টেন্ট নিচ্ছি, আমরা ক্যাম্পিং করবো, সব কিছু নেওয়া হচ্ছে। সো তাড়াতাড়ি গিয়ে তোমাদেরকে দেখানো হচ্ছে। এখন বাজে 4:20, অদৃশ লেট করলো। আর আমাদের টাইম হচ্ছে 5টা বেরোনো। আমরা রাতে ঘুমাই, কালকেও ঘুমাইনি, সারা রাত চ্যাট করেছি। সারা রাত আমরা এক্সাইটমেন্টে গল্প করে গিয়েছি, এখানে যাবো ওটা যাবো, রিলস বানাবো। সো দেখা যাক কত হবে। সো তোমরা জার্নিতে থেকো। গাইস এখন হবে প্যাকিং। সো এটা হচ্ছে টেন্ট আমাদের, এটা হচ্ছে স্লিপিং ম্যাট, স্লিপিং ব্যাগ। এটা হচ্ছে দুটো ইয়োগা ম্যাট যে ইয়ে করে নিব। সো চলো যাওয়া যাক। ভারী আছে, আমি একা পারবো না। গাইস এখন হচ্ছে আমাদের সাওয়ারিকে রেডি করা হচ্ছে, মুছে টুছে অদৃশ একদম পুরো ইতাচি মুছিয়া হয়। এটা হচ্ছে ব্রাউনিস আবার হাত ধুতে হবে। সো গুড মর্নিং। তারপর ফাইনালি গোয়িং আউট ফর আ ডেস্টিনেশন। ট্রিপ হ্যাজ অলরেডি বিগান। ইয়েস। সো গাইস দিস ইজ আওয়ার ওটিটি। দুজনে আমরা জ্যাকেট পরেছি, হ্যাঁ, ধরে ঠান্ডা হবে প্রচন্ড। সো তাড়াতাড়ি বেরিয়ে দেরি হয়ে গেছে অনেক, সো বেরিয়ে দেখানো হচ্ছে। আর প্রচুর মজা, মানে এত মজা যে আমরা জানিও না। বাইপাসে দাঁড়িয়ে একটা ইন্ট্রোডাকশন ভিডিও করবো। চলছে। সো গাইস রাইট নাও আমরা এখন কটা বাজে অদৃশ? 6:50
6:21 আমরা বেরিয়েছিলাম 5:30-তে, তো এখন বাজে 6:21। আমরা ডালখোলা 20 কিলোমিটার, ওটা হচ্ছে নিয়ারলি 20 মিনিটসে পৌঁছে যাবো। ঠিক আছে, আর পিছনে সানসেট হবে, সানরাইজ, সরি গড, আই মিন এত ফগ, কিছু বল। রাস্তায় কোনো ভিজিবিলিটি নেই, কিছু দেখা যাচ্ছে না, এত ফগ, ক্যামেরাতে তাও আসছে না, বোঝা যাচ্ছে না। ওইদিকে সানরাইজটা দেখা বুঝতে সামনে দেখা যাচ্ছে না, আর তার উপর হেলমেটের কাজ মাঝে মাঝে ফগ হয়ে যায়। এটা তো আমার হচ্ছে পিছনে বসেও। সো আমরা এরপরে যাব হচ্ছে ডালখোলাতে গিয়ে ওখানে দাঁড়াবো, কি ডালখোলা দাঁড়াবো না, আমরা দাঁড়াবো একবারে ইসলামপুরে গিয়ে আমরা ওখানে চাটা টিয়ে খেয়ে শিলিগুড়িতে গিয়ে অদৃশ পটি করবো। হ্যাঁ ঠিক আছে, অদৃশের পটির ভিডিও বের হবে, টাটা। সো গাইজ আমরা এখন দাঁড়িয়েছি ধাবাতে, ঘর ধাবা দেখিয়ে দে। তো এখন এখানে চাটা খেয়ে তারপরে আমরা ইসলামপুরে গিয়ে ব্রেকফাস্ট করবো। আর প্রচণ্ড ঠান্ডা, তাই বেশিক্ষণ চালাতে পারিনি। আর বললাম যে আমরা কালকে সারা রাত ঘুমাইনি এক্সাইটমেন্টে, সো খুবই এক্সস্টেড দুইজন। সো এখন চাটা খেয়ে যাওয়া যাচ্ছে, চলো। ভাই ভাই তো গাইজ, নাও উই আর এট ধাবা। আমরা এখন ব্রেকফাস্ট নিব। তো আজকে ব্রেকফাস্টে হচ্ছে দেখা অদৃশ পুরি আর ডাল। তো এটা নিয়ে তারপরে আমরা যাব হচ্ছে শিলিগুড়ি ডাইরেক্ট। এখন হচ্ছে ইসলামপুরে, এখান থেকে আর মোস্ট প্রবলি 50 কিলোমিটার। 50 কিলোমিটার যাওয়ার পর পৌঁছাবো শিলিগুড়ি, তারপরে যাবো সিটি সেন্টার। বাকি প্ল্যান অদৃশ জানে, আপাতত আমি জানি না। তো ওখানে গিয়ে আপডেটস দেওয়া হচ্ছে। আপাতত খেয়ে কমপ্লিট করি, টাটা। সো গাইজ, আমরা চলে এসেছি শিলিগুড়ি, আমি আর অদৃশ। সো হোপফুলি অনেক তাড়াতাড়ি ঢুকেছি, 3.5 থেকে 4 ঘন্টা ঢুকে গিয়েছি। 2-3 বার থামার পরও খুব স্পিডে চালিয়েছে অদৃশ, আমি তো 30-এ চালাচ্ছিলাম। তারপর লাগেজগুলো আমরা রাইট নাও, আমি আগে মানে শিলিগুড়িতে যেখানে থাকতাম কয়দিনের জন্য, তো ওখানে আমি রেখে গেছিলাম শর্মিষ্ঠা আন্টির কাছে। তো এখন আমরা মলে এসেছি একটু ফ্রেশ হতে, কিছু খেতে টেতে, একটু মজা করতে, তারপরে আমরা যাবো আমাদের ডেস্টিনেশন। সো স্টে টিউনড অ্যান্ড কিপ ওয়াচিং, টাটা। গাইজ, আমাদের মল ভিজিট ইজ ডান। নাও উই আর গোয়িং টু ত্রিবেণী ফর ক্যাম্পিং। যদিও ওখানে ক্যাম্পিং হয় না, বাট স্টিল উই উইল ডু ইট বিকজ হিরোজ ডু এভরিথিং অ্যালোন। তো আমি আর অদৃশ রিস্ক নিয়ে যাচ্ছি ক্যাম্পিং করতে। আমাদেরকে যদি ভাগিয়ে দেয় কি করবি? তাও করবো, কোথাও একটা করবো হবে। উজুমাকি নারুতো। সো গাইজ, আজকে আমরা আমি এতক্ষণ চালাচ্ছিলাম, রাইট নাও আমরা এখন বেশি উঁচুতে যাচ্ছি। সো আমাদের অদৃশ হচ্ছে পুরো ড্রাইভার, এই যে আগেও চালিয়েছে। সো এখন টেক ওভার করছে, আর আমি অনেকটা উঁচুতে উঠেছি। কত দূর উঠেছি আমি? অনেক ভিডিও আছে গাইজ, এর আগেই পাবে। তো এরপরে আমার নিজেরই ভয় লাগছে, মানে
লিটারালি একবার তো আমি মানে পড়তে পড়তে বাঁচলাম, ওটার পর থেকে আমার আর মানে একটু সেকেন্ড ডিসিশনস হচ্ছে। সো এখন যাওয়া যাক অদৃশ্যের ওখানে, মানে কিছু করার না, অদৃশ্যকে ট্রাস্ট ও ফাক, আজকে দিন শেষ আমাদের। আমি বললাম দিস না, এটা কি বল, না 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 Same old, caught in the circles, round they go. সো গাইজ আমাদের অদৃশ ফাইনালি একটা সেই কাজ করেছে, ওটা হচ্ছে এই যে আমি করেছি। কে কার করছে? পায়ের তলায় ছিল ওটা? তা আমি 5 মিনিট পর নোটিস করছি, কিন্তু তারপর পড়ে গেছে। তো আমরা অনেকক্ষণ নামলামও, ওর যে একটা ম্যাট ছিল টেন্টিং ম্যাট, আমরা আরেকটা নিয়েছিলাম, তো আমরা দুটো নিয়ে নেমেছিলাম, বাট আনফর্চুনেটলি একটা হয়ে গেল গুম। আর কিছু করার নেই, আমরা অনেকটাই নামলাম, এখন দেখতে পারো উপর থেকে মাঝ রাস্তা অনেকটা নেমেছি। তো আমরা অনেকটা নেমেছি বাট পাইনি, তো আর কিছু করার নেই। একবার ভালো করে টাইট ফিটিংস করে এখন আমরা উপরে যাচ্ছি। হেলমেট মাস্ট। আর গাইজ প্রচণ্ড ঠান্ডা, এক্সট্রিম কোল্ড, মানে এত এক্সপেক্ট করিনি। আর আমরা ভাবিনি যে দার্জিলিং আসবো, মানে মানে সেই দার্জিলিং আসলাম কেন? ফিলিং সেই কেমন শেয়ার। আমরা তো ডুয়ার্স যাচ্ছিলাম। দুবার থেকে দার্জিলিং চলে আসলাম, তো কিচ্ছু পরে নেই, জাস্ট একটা জাম্পার, নিচে একটা হাফ টি শার্ট। খুব ঠান্ডা। যে একটা আজকে হোমস্টে থাকবো, কালকে ক্যাম্পিং করতে হোটেলে থাকবো আমরা, তাও তো হবে। ওর হোমস্টে ইচ্ছে, কিন্তু আমরা একটা লাক্স হোটেল নেবো, তা দেখানো হবে। সো গিয়ে দেখা হচ্ছে, সি ইউ গাইস, মিটিং দিস কিউটি। ওয়াও, so guys right now we are in Darjeeling, finally we have arrived. আর এটা খুবই র্যান্ডম ট্রিপ ছিল, খুবই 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 কালকে জাস্ট 10টার দিকে আমরা প্ল্যান করেছি ট্রিপটা করার। ইভেন আজকে সকাল অবধি আমরা জানতাম না যে আমরা দার্জিলিং যাবো। তো যখন আমরা শিলিগুড়ি আসলাম, ডুয়ার্সে যাবো বা ভাবলাম একটা ক্যাম্পিং করবো, ইভেন আমরা ক্যাম্প এনেছি, বাট প্ল্যান চেঞ্জ হয়ে তো আমরা আসলাম দার্জিলিং। সো এখন কি করবো কি